হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলকে জানাই অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা। আর তো কয়েকদিন পরেই পুজো, যদিও ব্লগটা হয়তো আমার পুজোর সময়ই বা পুজোর মধ্যেই পোস্ট হবে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, পুজো আনন্দে কাটান, আর আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা দিয়ে যান। তো আজকে আমার ব্লগটা হচ্ছে এসি সার্ভিসিং। দেখুন, পুজোয় সবাই জামাকাপড় কিনছি, সবাই ঘরদোর পরিষ্কার করছি, তো এরই বার কী দোষ আছে? একেও না হয় একটু পরিষ্কার করে দেওয়াই যাক। আর কয়েকদিন পর তো এর ব্যবহারও একরকম বন্ধই হয়ে যাবে। তো তার আগে একটুখানি একে পরিষ্কার পরিচ্ছন্ন করেই না হয় রাখা হোক। তো চলে এসেছি, যে ছেলেটিকে বলা হয়েছিল কোম্পানির থেকে, সেই ছেলেটি এসেই সার্ভিসিং করে যায়। খুব সুন্দরভাবে সার্ভিসিং করে, একদম মেশিন দিয়ে, জল দিয়ে। এখন তো এটাই সিস্টেম, সবারই ঘরেই এটাই হয়। তো ভীষণ ভালোভাবে করছে। তো সেই জন্য দেখলাম ওর যখন নতুনভাবে ওর একটা রূপ খুলছে, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা এসি লংজিভিটি মোটামুটি কত বছর হয়? 20? আচ্ছা। জলটা যা হয়েছে। খোলা যাবে না, খোলা যাবে না, সেটা আপনি জানি না নাকি? এই এই ইয়েটা একটু মুছে দাও, কি জলগুলো লেগে আছে মনে হচ্ছে এই সামনেটা। হ্যাঁ না, এই হ্যাঁ, ওই কভারটায় আর কি, ড্রপটায় ড্রপ ড্রপ দেখা যাচ্ছে। একটু দাঁড়াই বাবা, যা গরম। খবরটা দে কি করে গঙ্গার জলের নামবে না, গঙ্গার জলের হাইট বেশি রয়েছে, অজর থেকে গঙ্গার জলের হাইট অনেক বেশি নামবে না। তো বন্ধুরা, খুব ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আমার আজকে এসি সার্ভিসিংটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটাও এখন সবার ঘরে ঘরেই হচ্ছে এবং বছরে 1-2 বার আমাদের প্রত্যেককেই করতে হয়। তো যাই হচ্ছে টুকটাক সবই যখন শেয়ার করি, তাই এটাও করলাম। তো এরকমই ভালোবাসা দিয়ে আমার সাথে থাকুন, পাশে থাকুন।
একটা ছোট্ট করে কমেন্ট করুন, একটা অবশ্যই মনে করে লাইক দিন, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে আমার সাথে থাকুন। আর অবশ্যই নিজেরাও সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর সকলে পুজো খুব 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 আনন্দে কাটান। টাটা।